আমি বলবো যে আসলে পরাণের সাথে এই ছবিটাকে কোনোভাবেই কম্পেয়ার করা উচিত হবে না। পরাণ এক ধরনের ছবি, এটা অন্য ধরনের ছবি। পরাণ যে সময়ে রিলিজ হয়েছিল হয়তো প্রেক্ষাপট ডিফারেন্ট ছিল, এখন এটা যে সময় রিলিজ হচ্ছে প্রেক্ষাপট ডিফারেন্ট। তো আসলে আমি চাইবো যে কেউ যাতে মানে আমাদের এই ছবিটার সাথে পরাণকে কম্পেয়ার না করে। পরাণের সময় রিলিজ হয়েছে, পরাণের মতো ছবি, পরাণ বিশাল বড় হিট ছিল, মানে আমার ক্যারিয়ারের জন্য একটা বিশাল টার্নিং পয়েন্ট ছিল। বাট সেটা আলাদা কথা, ওইটার কথা শেষ হয়ে গেছে, এখন আমরা আদম নিয়ে আছি। তো লেটস নট কম্পেয়ার। আমি বলবো যে আদমকে আপনারা মানে একদম একটা ফ্রেশ মাইন্ড নিয়ে দেখেন, কারো অন্য কোনো ছবির সাথে কম্পেয়ার করতে যেন না, তাহলেই আমার মনে হয় যে ভালো হবে আর কি। না আমি যেটা বলবো যে আসলে মানে আমি ওই ছবিগুলোই মানে আমাকে যখন কেউ জিজ্ঞেস করে যে আমি গল্প বাছাইয়ের ক্ষেত্রে আমি কোন জিনিসটা দেখি, আমি সবসময় একটা কথা বলি যে আমি যখন একটা স্ক্রিপ্ট পড়ি আমি ইমাজিন করার চেষ্টা করি যে এই ছবিটা যদি আমি না করি, এই ছবিটা যদি এমনি বানানো হয়, আমি কি ইন্টারেস্টেড হব কি না এই ছবিটা দেখার জন্য। তো ডেফিনেটলি যেহেতু আমি আদমে কাজ করেছি, ডেফিনেটলি আমি নিজে খুব ইন্টারেস্টেড হব এই ধরনের একটা ছবি দেখার জন্য। বাট আলটিমেটলি মানে বড় পর্দা বা এই ধরনের কাজের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় সেটা হলো গিয়ে যে আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাই, কিন্তু দর্শক কিভাবে নেবে এটা আসলে দর্শকের উপর ডিপেন্ড করে। তো দর্শক যদি ভালোভাবে নেয় আমাদের কাজ সার্থক, দর্শক যদি ভালোভাবে না নেয় তাহলে সেটা আমাদের জন্য শিক্ষা, আগামীতে ভালো করতে হবে। সো দেখা যাক না কি হয়।